रामाय रामचन्द्राय रामभद्राय वेदसे रघुनाथाय नाथाय सीतापतये नमो। दक्षिणे लक्ष्मणो धन्वी वामो जानकी शुभा पुरतो मारुति यस्य तं नमामि रघुत्तमम्। রাজা দশরথের পুনর্বার শনির নিকটে গমন ও শনি কর্তৃক গণেশের জন্মবৃত্তান্ত কথন। পুনশ্চ গেলেন রাজা শনির ভবনে, রাজারে দেখিয়া শনি অতি ভীত মনে। শনি বলে দশরথ এলে আর বার, তুমি সে আমার দৃষ্টে পাইলা নিস্তার। দশরথ তুমি সূর্য বংশের ভূষণ, লবেন তোমার ঘরে জন্ম নারায়ণ। রাজ চক্রবর্তী তুমি ধর্ম অবতার, তে কারণে মোর দৃষ্টে পাইলা নিস্তার। মুদিয়া নয়ন শনি দশরথে বলে, সম্মুখ ছাড়িয়া তুমি এসো পৃষ্ঠ মূলে। কোপ দৃষ্টে সুদৃষ্টে যাহার পানে চাই, দেব দত্ত নাগ নর হয়ে যায় ছাই। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যেমতি শিবেরও পুত্র হইল গজানন। জন্মিলেন গণপতি গৌরী নন্দন, দেখিতে গেলেন তথা যত দেবগণ। দেবগণ বলে মাতা তোমার আদেশে, আইল সকল দেব শনি না আইসে। দূত পাঠাইয়া দিল আমারও গোচর, দেখিতে গেলাম পুত্রে কৈলাস শিখর। শুভ দৃষ্টে গিয়া যেই মুন্ড পানে ছাই, আমার দৃষ্টির দোষে হয়ে গেল ছাই। তা দেখিয়া দেবগণ হইল বিস্মিত, পার্বতীর মন দুঃখ মহেশ চিন্তিত। পার্বতী বলেন হেথা আছে দেবগণ, আমার পুত্রের মুন্ড নীলকঞ্জন। দেবগণ বলেন শুনহ বিশ্বমাতা, শনির দৃষ্টিতে ভস্য গণেশেরও মাথা। দেবতার বাক্যে শনি রুষিল ভবানী, দেবতার বাক্য শুনি রুষিল ভবানী। আমারে বধিতে যান হয়ে শূল পানি, পলাইয়া আমি যাই স্থান নাহি পাই। দেবতার আড়ালেতে তখনই লুকায়, শূল হস্তে আইলেন দেবী মহাকোপে। পার্বতীর কোপ দেখি দেবগণ কাঁপে। সকল দেবতাগণ করিছে স্তবন, আপনি সৃজিয়া শনি মারো কি কারণ। তুমি আদ্যা শক্তি মাতা জগতের গতি, তোমার মহিমা বলে কাহারও শকতি। আপনি দিয়াছ বর পরম কৌতুকে, শনি যারে দেখে তার মাথা নাহি থাকে। পাইয়া তোমার বর তোমাতে পরীক্ষা, তুমি যদি মারো তারে কে করিবে রক্ষা। বিধাতা বলেন শনি মারো কি কারণ, স্থিত হও জিয়াইব তোমারও নন্দন। আজ্ঞা করিলেক ব্রহ্মা তবে পবনেরে, মুন্ড কাটি আনো যেবা উত্তর শিয়রে। গঙ্গা নীর খাইয়া ইন্দ্রের ঐরাবত, উত্তর শিয়রে শুয়ে ছিল নিদ্রাগত। কাটিলা তাহার মুন্ডু আনিল পবন, রক্ত মাংসে জিয়াইল হইল গজানন। নরম শরীর নরের মতো বদন করির, দেখিয়া হইল বড় দুঃখ পার্বতীর। সকল দেবের পুত্র দেখিতে সুন্দর, গজমুখে বসিবেক তাহারও ভিতর। বিরিঞ্চি বলেন করি গণেশের রাজা, আগে গণেশের পূজা পিছে অন্য পূজা। গণেশ থাকিতে যেবা অন্য দেবে পূজে, পূর্ব ধর্ম নষ্ট তার সিদ্ধি নয় কাজে। ঐরাবত মুন্ডে জিয়াইল লম্বোদর, হস্তির শোকেতে কান্দি কহে পুরন্দর। উচ্চৈ সভা ঘোড়ার ঐরাবত হাতি, এসব সম্পদে মম নাম সুরপতি। আজ্ঞা করিলেক চতুর্মুখ ব্রবনেরে, মুন্ড কাটি আনো যেবা পশ্চিম শিয়রে। পশ্চিম শিয়রে শুয়ে শ্বেত হস্তি যথা, পবন কাটিয়া আনি দিল তার মাথা। প্রাণ পেয়ে ঐরাবত গেল নিজ ঘরে, হেলায় আলস্য নাই পশ্চিম শিয়রে।
দেবীরে বিদায় করি গেল দেবগণে, গণেশের জন্ম শনি কহিল রাজনে। শুভ দৃষ্টে কোপদৃষ্টে যার পানে চাই, আমার দৃষ্টিতে কেহ রক্ষা পাবে নাই। মনুষ্য হইয়া তুমি এসো বারে বার, সূর্য বংশে জন্ম হেতু পাইলা নিস্তার। সূর্য বংশ জাত আমি সূর্যেরও কুমার, এক বংশে জন্মতেই পাইলা নিস্তার। কি কারণে আসিয়াছ তুমি মম পাশ, বর চাহ তোমার পুরাব অভিলাষ। তখন বলেন দশরথ যশোধন, রোহিণীতে তব দৃষ্টে নাহিব ঋষণ। শনি বলে আজি হইতে ছাড়িব রোহিণী, অবিলম্বে দেশে চলি যাহ নৃপমুনি। আজি হতে তব রাজ্যে হবে বরিশন, ঘুষিবে তোমার যশ এ তিন ভুবন। রোহিণী বৃষভ রাশি হবে যেই জন, তার রাজ্যে নাহি হবে মোর আগমন। হইয়া রাজারে তুষ্ট শনি দিল বর, চলিলেন রাজা ইন্দ্র নিকটে সত্বর। সভায় বসিয়া ইন্দ্র লয়ে দেবগণে, দশরথ বসিলেন তার একাসনে। কহিলেন সেই সব কথা পুরন্দরে, শনিকে প্রসন্ন করিলেন যে প্রকারে। শুনিয়া রাজার কথা দেবরাজ ভাসে, এক্ষণে হইবে বৃষ্টি তুমি যাও দেশে। 7 দিন বৃষ্টি মাত্র ঝড় না করিব, তোমার রাজ্যেতে জল যথাকালে দিব। বিদায় হইয়া রাজা গেলেন স্বদেশে, আদি কাণ্ডে গাইল পণ্ডিত কৃত্তিবাসে। মৃগজ্ঞানে রাজা দশরথ কর্তৃক অন্ধমুনির পুত্র সিন্ধুবধ। আজ্ঞা করিলেন ইন্দ্র চারি জল ধরে, 7 দিন বৃষ্টি করো অযোধ্যা নগরে। আবর্ত সম্বর্ত দ্রোণ আর যে পুষ্কর, চারি মেঘে বৃষ্টি করে পৃথিবী উপর। নদ নদী সরোবর পূর্ণ হইল জলে, অনাবৃষ্টি ঘুচে গেল বৃক্ষে ফল ফলে। জীবন পাইয়া সব জীবেরও সমৃদ্ধি, তপস্যার অন্তে যেন মনোরথ সিদ্ধি। দান ধ্যান সদা করে রাজ্যে প্রজাগণ, সুখে রাজা রাজ্য করে সম্পদ ভাজন। রাজ্য করে দশরথ যেন পুরন্দর, রাজার বৎসর নয় হাজারো বৎসর। 750 যে নৃপতি নমনি, কারু পুত্র নাহি রাজা বড় অভিমানী। ভার্গব রাজার কন্যা ছিল একজন, তার গর্ভে এক কন্যা জন্মিল তখন। পরম সুন্দরী কন্যা অতি সুচরিতা, স্বর্ণমূর্তি দেখি তার নাম হেমলতা। লোমপাদ নরপতি দশরথ সখা, অঙ্গদশে বসতি ধনের নাহি লেখা। জন্মিয়াছে সুতা দশরথ শুনিয়া, লোমপাদ আনে তারে লোক পাঠাইয়া। সত্য ছিল পূর্বেতে করিতে না রে আন, মহাপুণ্যবান রাজা ধর্ম অধিষ্ঠান। কন্যা লহে লোমপাদ ভূপতির গড়ে, দশরথ রাজত্ব করেন নিজপুরে। দৈবেরও নির্বন্ধ আছে না হয় খণ্ডন, মৃগয়া করিতে রাজা করেন গমন। হস্তি ঘোড়া রাজার চলিল শতে শতে, মৃগ অন্বেষিয়া রাজা বেড়ানো বনেতে। ভ্রমিয়া বেড়ান রাজা নিবিড় কানন, অন্ধকের তপবনে গেলেন তখন। শ্রমযুক্ত হইয়া বসেন বৃক্ষতলে, দিব্য সরোবর দেখিলেন সেই স্থলে। অন্ধক মুনির পুত্র সিন্ধু নাম ধরে, কলসিতে ভরে জল সেই সরোবরে। কলসির মুখ করে বুক বুক ধ্বনি, রাজা ভাবে জল পান করিছে হরিণী। লতা পাতা খাইয়া পোষেছে সরোবর, ইহা ভাবি ধনুকেতে জুড়িলেন স্বর। শব্দভেদী বান রাজা শব্দ মাত্র হানে, মুনিপুত্র পরিবান এড়ে সেই ক্ষণে। মৃগগানে হানে বান রাজা দশরথ, বানাঘাতে পড়ে মুনি প্রাণ ওষ্ঠাগত। মৃগের উদ্দেশ্যে রাজা যান দৌড়া দৌড়ি, মৃগ নহে মুনিপুত্র যায় গড়াগড়ি। দেখেন সিন্ধুর বুকে বিদ্ধ আছে বান, অতি ভীত দশরথ উড়িল পরাণ। বুকে বান বাজিয়াছে কথা নাহি সরে, জল দেহ বলে মুনি হস্ত অনুসারে।
অঞ্জলি পুরিয়া রাজা আনিয়া জীবন, মুখে দিবা মাত্র মুনি পাইল চেতন। শিরে হাত দিয়া রাজা করে অনুতাপ, ব্যাকুল দেখিয়া মুনি নাহি দিল সাপ। মুনি বলে দশরথ ভয় কি কারণ, তোমারে সাপিয়া আমি পাব কত ধন। কপালে যা থাকে তাহা না হয় খণ্ডন, পূর্বজন্মের কথা হইল স্মরণ। পূর্বেতে ছিলাম আমি রাজার কুমার, মারিতাম বাটুলেতে পক্ষী অনিবার। কপোত কপতি পক্ষী ছিল এক ডালে, কপোতে রে মারিলাম একই বাটুলে। মৃত্যুকালে কপোত আমারে দিল শাপ, পরজন্মে এই রূপে পাবে মনস্তাপ। ব্যর্থ না হইল সেই পক্ষীরও বচন, হইল তোমার বাণে আমারও মরণ। লইলা আমার প্রাণ কোন অপরাধে, আমারে মারিয়া বড় পড়িলে প্রমাদে। অন্ধ পিতা মাতা মম শ্রীফলের বনে, আজি তারা মরিবেন আমারও বিহনে। এত বড় দুঃখ মম রহিল যে মনে, মৃত্যুকালে দেখা না হইল দোহাসনে। আমি যে ছিলাম প্রাণ অন্ধ বাপ মার, ফল জলে ক্ষুধা তৃষ্ণাকে ঘুচাবে আর। আর কে বা ফল জল দিবেক দোহাকে, অনাহারে মরিবেন হাই পুত্র শোকে। এই সত্য দশরথ করহ আপনে, আমালয়ে যাও পিতা মাতারও সদনে। ইহা বিনা তোমার নাহিক প্রতিকার, নহে সৃষ্টি নাশ হবে মজিবে সংসার। মৃত্যুকালে সিন্ধু মুনি নারায়ণ ডাকে, নারায়ণ বলিতে উঠিলে রক্ত মুখে। দেখি দশরথ হইলেন কম্পমান, খসাইয়া নিল তার বুক হইতে বান। ভূপতি ভাবেন আসি মৃগ মারিবারে, ঘটিল তপস্বী হত্যা আমারও উপরে। মৃত মুনি তুলি রাজা লইল কাঁধেতে, অন্ধকের বনে গেল কান্দিতে কান্দিতে। হেথা তপবনে বসি অন্ধক অন্ধকি, বাম নেত্র ভুজস্পদে স্পন্দে অমঙ্গল দেখি। গৃহিণী বলেন না তে কি কুলক্ষণ, আজি কেন পুত্রের বিলম্ব এতক্ষণ। অন্ধক বলেন শুনো পাগলিনী নারী, আর কত নিকটে পাইত ফল বাড়ি। আজ বুঝি গিয়াছে সে দুরস্থ কানন, সেই হেতু বিলম্ব হইল এতক্ষণ। এই কথাবার্তা তারা কহেন দুজন, মরা কলে করি রাজা গেলেন তখন। শুষ্ক শ্রীফলেরও পাতা মচমচ করে, অন্ধক বলেন এই পুত্র এলো ঘরে। চক্ষু নাই দুইজন দেখিতে না পায়, এসো পুত্র বলিয়া ডাকিছে উভরায়। কালি হইতে উপবাসী করিব পারণ, ফল জল দেহ বাপু রাখহ জীবন। দুইজন ডাক ছাড়ে রাজারও তরাস, আদি কাণ্ডে রচিল পণ্ডিত কৃত্তিবাস। দশরথ রাজার প্রতি অন্ধকের শাপ বিবরণ। দেখি দুই অন্ধে রাজা সন্দেহ অন্তরে, যাইতে নারেন অগ্রে পাছু জানো ধীরে। কহিল অন্ধক মুনি করিয়া বিশ্বাস, কিবা পিতা মাতা সঙ্গে কর উপহাস। দেখিতে না পায় মুনি বসিলেন ধ্যানে, সকল বৃত্তান্ত মুনি ক্ষণেকেতে জানে। চক্ষু ভাসে নীরে করে করাঘাত শিরে, বলে রাজা মারিয়াছে পুত্রে এক তীরে। মুনি বলে এসো দশরথ নরপতে, মৃত পুত্রে আনিলে আমারে দেখাইতে। আর কিবা দশরথ সাবিপ তোমারে, এই মতো তব প্রাণ যাবে পুত্র শোকে। পুত্র শোকে মরিব আমরা দুই প্রাণী, পুত্র শোকে যে যন্ত্রণা জানিবে আপনি। মুনি শাপ দিল যদি রাজার উপর, দশরথ কহিছেন প্রফুল্ল অন্তর। শুভমস্তু মুনিবাক্য না হইবে আন, দেখিয়া পুত্রের মুখ যায় যাবে প্রাণ। তেমো দেখি যেন মুনি বিষ্ণুর সমান, তোমার বচন সত্য নাহি হবে আন। তব শাপে মুনি মম হরিষ অন্তর, শাপ নাহি দিলে তুমি দিলে পুত্র বর। অন্ধ বলে দশরথ বঞ্চিত সন্তানে, পুত্র শোক শাপ দিনু বর বলি মানে। ধ্যান করি জানিল অন্ধক তপোধন, ইহার ঘরেতে জন্মিবেন নারায়ণ।
যাহো রাজা তোমারে দিলাম আমি বর, চারি পুত্র তোমার হবেন গদাধর। মম শাপে পুত্র শোকে তোমারও মরণ, পুত্র হইলে একাদশ বৎসর জীবন। ব্যর্থ নাহি হয় কভু মুনির বচন, মুনির শাপেতে অন্ধ আমারও লোচন। পূর্ব কথা কহি রাজা তাহে দেহ মন, যে শাপে হইল মম অন্ধ এ লোচন। ত্রিজটা মুনির দুই চরণ ডাগর, মাগিতে আইল ভিক্ষা মম পিতৃঘর। মুনিরে দেখিয়া পিতা উঠিল তখন, পাদ্য অর্ঘ্য দেন তারে বসিতে আসন। জিজ্ঞাসা করেন তারে কেন আগমন, মুনি কহে আইলাম ভিক্ষার কারণ। গত কল্য হতে আমি আছি উপবাসী, ভোজন করাও মোরে তুমি মহারিষি। অতিথি বলিয়া পিতা করান ভোজন, বিদায় হইয়া মুনি যায় তপোবন। পিতা আসি কহেন আমারে এই কালে, দণ্ডবৎ করহ মুনির পদ তলে। গোদা পা দেখিয়া তার ঘৃণা হইল মনে, এমন পায়ের ধুলা লইব কেমনে। লইলাম নয়ন মুদিয়া পদ ধুলি, আশীর্বাদ দিলা মুনি এবমস্তু বলি। ব্যর্থ না হইল সেই মুনির বচন, ইহাতে হইল অন্ধ আমার লোচন। সেই মতো করিলে কামার গৃহিণী, দোহারে করিয়া অন্ধ ঘরে গেল মুনি। আমার সাপের রাজা পাইলে প্রমাণ, সাপে বর হইল হইবে পুত্রবান। এই সত্য দশরথ করিবে পালন, ঋষ্যশৃঙ্গে আনি কর যজ্ঞ আরম্ভন। শ্রীফল পাইয়াছিলাম ভ্রমিতে কানন, এই ফল করিলাম তোমারে অর্পণ। এই ফলে জন্মিবেন দেব চক্রপাণি, চরু মধ্যে এই ফল দিও নরমুনি। পুনশ্চ কহেন মুনি তারে মৃদু স্বরে, কোথা আছে পুত্র সিন্ধু আনি দেহ মোরে। মৃত পুত্রে দশরথ দিলেন ফেলিয়া, পুত্র কোলে করি মুন্দি কাণ্ডে লোটাইয়া। নয়ন মুনি বিহীন মুনি দেখিতে না পায়, কোলেতে করিয়া হস্ত শরীর বুলায়। জন্মিলা যে পুত্র তুমি তপের কারণ, তোমার মরণে মোর মটিল মরণ। অন্ধের নয়ন তুমি হয়েছিলে জানি, ফল দিতে ক্ষুধায় তৃষ্ণায় দিতে পানি। গুরু নিন্দা নাহি করি নহে সন্ধ্যাবাদ, দধির সংযোগে রাত্রি নাহি খাই ভাত। জন্মাবধি আমি পাপ কর্ম নাহি জানি, তবে কেন পুত্র সিন্ধু ত্যাজিল পরাণী। পূর্বজন্মে কার কি করেছি বিঘটন, গুরু নিন্দা করেছি হরেছি স্থাপ্য ধন। এতেক বলিয়া মুনি নারায়ণ ডাকে, নারায়ণ মন্ত্র জপি মরে পুত্র শোকে। পতিব্রতা নাহি জিয়ে পতির মরণে, অন্ধ কি ছাড়িল প্রাণ অন্ধকের শনে। তিন মৃত লয়ে রাজা গেল সরোবর, অগরু চন্দন কাষ্ঠ আনিল বিস্তর। করিলেন চিতা রাজা উত্তর শিয়রে, তিনজনে শোয়াইল চিতার উপরে। দুইজন দুই দিকে পুত্র মধ্যিখানে, পোড়াইল তিনজনে বেষ্টিত আগুনে। চিতা প্রক্ষালিয়া সেই সরোবর তীরে, কান্দিয়া গেলেন রাজা অযোধ্যা নগরে। মুনি হত্যা করি রাজা অজের নন্দন, অমনি কান্দিয়া গেল বশিষ্ঠ ভবন। গিয়াছেন বশিষ্ঠ তপস্যা করিবারে, বামদেব পুত্র তার আছেন আগারে। সকল বৃত্তান্ত রাজা কহিলেন তারে, মুনি হত্যা করিয়াছি বনের ভিতরে। প্রায়শ্চিত্ত ইহার করাও মহাশয়, কিরূপে হইব মুক্ত কিসে পাপক্ষয়। মুনি বলে অকালেতে নাহি যোগ্য দান, এই পাপে কেমনে পাইবে পরিত্রাণ। বিচার করয়ে মুনি আগম পুরাণ, বাল্মীকি যে মন্ত্র জপি পাইলেন ত্রাণ। তিনবার বলাইল সেই রাম নাম, পাইলেন ভূপতি সে পাপেতে বিরাম। রাজা মুক্ত হইয়া গেলেন নিজ ঘর, আসিলেন সন্ধ্যায় বশিষ্ঠ মুনিবর। ফলমূল ভক্ষণে মুনির সুস্থ মন, পিতা পুত্রে কথাবার্তা কন দুইজন।
পিতারে করে কহেন বামদেব নীতিক্রমে, দশরথ নরপতি আইল আশ্রমে। অন্ধক মুনির পুত্র সিন্ধু বলে যারে, মালিলেন রাজা শব্দ ভেদি স্বরে তারে। দীন ভাবে কহিলেন রাজা এ বচন, মুনি হত্যা পাপ মোর কর বিমোচন। যোগ যাগ স্নান দান নাহি করাইলাম, তিনবার রাজারে বলানু রাম নাম। জল ফলাইয়া যেন দিল তপ্ত তৈলে, কুপিয়া বশিষ্ঠ মুনি পুত্রপতি বলে। এক রাম নামে কোটি ব্রহ্ম হত্যা হরে, তিনবার রাম নাম বলালি রাজারে। মোর পুত্র হইয়া তোর অজ্ঞান বিশাল, দূর হরে বামদেব হবিরে চণ্ডাল। লোটাইয়া ধরিল সে পিতার চরণ, কেমনে হইব মুক্ত কহ বিবরণ। না থাকে মুনির মনে কোপ বহুক্ষণ, বলিলেন তাহারে বশিষ্ঠ তপোধন। যেই রাম নাম তুমি বলালে রাজারে, তিনি জন্মিবেন দশরথের আগারে। গঙ্গা স্নানে রঘুনাথ যাবেন যখন, আগুলিও তুমি পথ রামের তখন। তাহারও চরণপদ্ম করিও স্পর্শন, তখনই হইবে মুক্ত চণ্ডাল জনম। বলিলেন এইরূপ বশিষ্ঠ মহামুনি, গুহক চণ্ডাল হইয়া রহিলেন তিনি। কৃত্তিবাস পণ্ডিত কবিত্বে বিচক্ষণ, আদি কাণ্ডে গাইলেন অন্ধ বিবরণ।